আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোবারক হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আপনাদের জন্য আজকে ফেব্রুয়ারি মাসের উপলক্ষে আমি একটা বাজেট পিসি নিয়ে আসছি। ভাষার মাসের উপলক্ষে বলতে পারেন আসলে ডিসকাউন্ট পিসি। এই পিসিটি কী থাকছে তা আজকে আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কথা মাথায় রেখে আমি আজকে যে পিসিটি দেখাবো এটা হচ্ছে 4th জেনারেশনের পিসি i3। আমি মাদারবোর্ড হিসেবে দিচ্ছি MSI ব্র্যান্ডের 821 এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি হচ্ছে 3 বছর। কারণ আমি কোয়ালিটি এনশিওর করছি, কারণ কষ্টের টাকা আপনারা পিসি বানাবেন, ভালো পিসি না হলেই না। তো ওই ক্ষেত্রে আমি 4th জেনারেশনের এই পিসিটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো মাদারবোর্ড হিসেবে দিয়েছি আমি MSI ব্র্যান্ডের এইটি। তো চলেন মাদারবোর্ডটি দেখা যাক। মাদারবোর্ডের ভিতরে আসলে কী ফ্যাসিলিটি আছে তাও দেখা যাক। হ্যালো ভিউয়ার্স, এই হচ্ছে আপনার মাদারবোর্ড MSI ব্র্যান্ডের। এতে র্যামের স্লট আছে 2টা, আর USB 3 আছে হচ্ছে যে 2টা, USB পোর্ট আছে হচ্ছে যে 4টা। সাথে আপনি HDMI পোর্ট পাবেন, একটা VGA আউটপুটের জন্য একটা পোর্ট পাবেন। আর মাদারবোর্ডটির ওয়ারেন্টি হচ্ছে 3 বছর। খুবই সুন্দর মাদারবোর্ড। এটাতে আপনি 4th জেনারেশনের যে কোনো মডেলের প্রসেসর আপনি লাগাইতে পারবেন। i3, i5, i7, এই ধরনের যত প্রসেসর আছে আপনি সবই লাগাইতে পারবেন। এইগুলো আপনার মাদারবোর্ডটির ওয়ারেন্টি কিন্তু আমি আবারও বলছি 3 বছর। আমি এটার সাথে যে প্রসেসরটি দিচ্ছি এটা হচ্ছে আপনার 4th জেনারেশন, এগুলো বাল্ব প্রসেসর, এগুলো খোলা আসে। i3 4130 এই মডেলের প্রসেসরটি দিচ্ছি। এর সাথে হ্যালো ভিউয়ার্স, এই যে প্রসেসরগুলো দেখছেন এগুলো আসলে খোলা প্রসেসর। আমরা 7 দিনের এটা চেক ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এই প্রসেসরগুলো আসলে ট্রে প্রসেসর, একসাথে 20টা আসে, তাই এগুলো কোনো ওয়ারেন্টি হয় না। আমি এই পিসিটার সাথে যে ফ্যানটা দিচ্ছি এটা হচ্ছে এই ফ্যানটা, ব্ল্যাক কেটের, খুবই ভালো মানের একটি ফ্যান। এই হচ্ছে ফ্যানটি। যদি আপনাদের এই ফ্যানটি পছন্দ না হয় আপনারা চাইলে ফ্যানটা চেঞ্জ করে নিতে পারবেন, সাথে 200 টাকা অ্যাড করতে হবে। সেই ক্ষেত্রে আপনি ফ্যান পাবেন এটি, আমি দেখাচ্ছি। আমার পিসির বাজেট হচ্ছে 19,000 টাকা। যদি আপনাদের ওই ফ্যানটা পছন্দ না হয় আপনারা এই ফ্যানটা নিতে পারবেন, খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, এই মেশিনের সাথে আমি র্যাম দিচ্ছি হলো যে 4GB এই ডাটা ব্র্যান্ডের 1600 বাসের র্যাম। এই র্যামটার ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছর। আর আপনি চাইলে এটার সাথে আপনি 8/16GB র্যাম সাপোর্ট করে মাদারবোর্ডটি। আমি এখানে 4GB দিচ্ছি। আর স্টোরেজ হিসাবে দিচ্ছি হলো যে আমি প্রাইমারিতে SSD 120GB WD, এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 বছর। আমি সেকেন্ডারি স্টোরেজ হিসাবে দিব 500GB একটা হার্ড ডিস্ক, এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার 1 বছর। আপনি মোটামুটি যে বাজেটের পিসি নিচ্ছেন, আমি যে পিসিটা এখন আপনাদেরকে দিচ্ছি বা সাজেশন দিচ্ছি, এই পিসিটা আপনার ওয়ারেন্টি মোটামুটি আপনি বলতে পারেন 3 বছরের মতনই। কোনোটা 1 বছর, কোনোটা 2 বছর, কোনোটার আবার নাইও। তো মিলিয়ে জিলা বলতে পারেন পুরো সিপিইউটার ওয়ারেন্টি হচ্ছে 3 বছর লিমিটেড ওয়ারেন্টি। তো এখন আমি যে জিনিসটা দেখাবো, মোটামুটি আপনাদের মাদারবোর্ড প্রসেসর আমি সবই দেখিয়েছি। এখন হচ্ছে যে এর কিবোর্ড মাউস কি দিচ্ছি। আমি মাউস হিসেবে দিচ্ছি হচ্ছে হ্যাবিট ব্র্যান্ডের এই মডেলের মাউসটি। এই মাউসটির ওয়ারেন্টি হচ্ছে আপনার 1 বছর। আমি মাউসটি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমি আগেই বলছি আমি মেশিন যেরকমই দিই না কেন একটা কোয়ালিটি এনশিওর করে আপনাদের মেশিনটি দিব। তো মোটামুটি বলতে পারেন কম বাজেটের ভিতরে একটা ভালো পিসি। এটাতে আপনি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, সিসি, মোটামুটি সব ধরনের ডিজাইনই করতে পারবেন। আর কিবোর্ড হিসেবে দিচ্ছিল যে আমি সানটেকের এই মডেলের কিবোর্ডটি। আর মনিটর হিসেবে দিচ্ছি আমি 17 ইঞ্চি ইসনিক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 17 ইঞ্চি ইসনিক মনিটর। এটার ওয়ারেন্টি হচ্ছে 1 বছর। আর সর্বশেষ যে জিনিসটা দিচ্ছি ক্যাচিন, কারণ আপনি পিসি যতই ভালো বানান বা খারাপ বানান, ক্যাচিন কিন্তু মূল একটা ইস্যু। কারণ এখন সবাই RGB পছন্দ করে, তো ওই কথা মাথায় রেখে আমি দেখেন ব্লুটুথ ব্র্যান্ডের এই ক্যাচিনটি আমি দিচ্ছি। এটা আপনার RGB সহ, সামনে RGB একটা স্ট্রিপ আছে। আপনি ভিতরে যে ফ্যানটি দেখছেন এটা হচ্ছে 4 কালারের 80 মিলিমিটারের একটা ফ্যান। এই হচ্ছে আপনার RGB কন্ট্রোল করতে পারবেন এটা দিয়ে। সোজা কথা আপনি মন মতন কালার সেট করতে পারবেন RGB। হ্যালো ভিউয়ার্স, এটার টপে দেখেন আপনার 2টা USB 2 পোর্ট দিয়েছে, অডিও এবং হেডফোনের মাইক্রোফোনের পোর্ট দিয়েছে। সাথে RGB কন্ট্রোল করার জন্য একটা বাটন দিয়েছে, এই যে দেখেন RGB চেঞ্জ হচ্ছে।
আপনি মন মতন কালার দিতে পারবেন। সাথে হচ্ছে আপনার রিসেট বাটন আর হচ্ছে এর পাওয়ার বাটন। তো ক্যাচিন তোই গেল, ভিতরের সাইডটা আমি একটু দেখাই। এটা যে সাইড কভারটা আছে এটা হাফ, আপনি ভিতরে কি লাগাইছেন এটা তো দেখতে পারবেনই। আর আর্কিলিক, এটা কিন্তু সলিড টেম্পার গ্লাস না, আর্কিলিক। হ্যাঁ, আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদের। এ হচ্ছে ভিতরে, আপনি ভিতরে এটা ক্যাবেল ম্যানেজমেন্ট করতে পারবেন এক কথায় ভালো, কারণ সব দিক দিয়েই আপনি দেখেন এই যে ক্যাবেল ঢুকানোর জন্য দুইটা এসএসডি লাগাইতে পারবেন। এই যে আপনি এই ক্যাচিংটার ভিতরে দুইটা এসএসডি লাগাইতে পারবেন, একটা হচ্ছে এই আর একটা হচ্ছে এই। আর ক্যাবেল ম্যানেজমেন্ট হবে সব পিছন দিয়ে, আপনি ভিতরে কোনো তারমার থাকবে না। আর হার্ড ডিস্ক লাগানোর জন্য জায়গা হচ্ছে একটা, এই হচ্ছে এইটা। সর্বশেষ যে কথাটা বলবো আমি, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হচ্ছে 2 বছর। পাওয়ার সাপ্লাইটা আপনাকে ওয়ারেন্টি দিবে কোম্পানি 2 বছর। আর পিছনেরটা দেখাই, পিছনের সাইড কভারটা না দেখাইলেই না। এই হচ্ছে ভিউয়ার্স, আপনি সম্পূর্ণ ক্যাবেলগুলো থাকবে এখানে, ভিতরে কোনো তারমার কিছুই থাকবে না। আপনি ক্যাবেল ম্যানেজমেন্টের জন্য দেখেন অনেক ফাঁকা রাখছে কোম্পানি। এই হচ্ছে এসএসডি। মোটামুটি এক কথা বলতে পারেন ক্যাচিংটি ক্যাবেল ম্যানেজমেন্টের জন্য সুপার। হ্যালো ভিউয়ার্স, আজকে এই ছিল আমার বাজেট পিসির কনফিগার। আশা করি কনফিগারটা আপনাদের পছন্দ হবে। আর এই অফারটি শুধু আমাদের ফেব্রুয়ারি মাসের জন্যই। যদি কেউ নিতে চান সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, বা অনলাইনে আমরা ঢাকার বাইরেও পাঠিয়ে থাকি। আমাদের অ্যাড্রেস হচ্ছে মাল্টিপ্ল্যান কম্পিউটার সিটি সেন্টার, লেভেল 5, 556-57 নাম্বার শপ। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওইখানেও ভিজিট করতে পারেন, এক্সট্রিম কম্পিউটার ই শপ। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো বাজেট পিসি নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।